রেলপথে রেড সিগন্যাল, ট্রেন থেমেছে। রেল স্টেশন ময়মনসিংহ রেল স্টেশন, অনেকগুলো রেল লাইন রয়েছে, এর মধ্যে ট্রেন থেমে রয়েছে। ট্রেনটা কবি শামসুর রহমান ট্রেন কবিতাটি বোধহয় ট্রেনের প্রেমে পড়ে লিখেছেন, খুব সুন্দর। তিনি লিখেছেন ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ময়মনসিংহ রেল স্টেশন। তিনটি ট্রেন স্টেশনে আজান পড়তেছে, মহান আল্লাহর ডাক। রেল স্টেশন খুব সুন্দর। আরও একটি ট্রেন।